মনটা চাইতেছে পাখিগুলোরা ছেড়ে দিই, কিন্তু নিহাত পাখিগুলো বাইরে সার্ভাইভ করতে পারবে না, বাঁচতে পারবে না, যার কারণে হয়তো এটা করতে পারবো না। এই পাখিগুলোর বর্তমান সিডমিক্স 1 কেজি খাবারের দাম প্রায় 150 টাকার উপরে পড়ে। আর একজোড়া পাখি 1 কেজি খাবার খাওয়া মাসে কোনো ব্যাপারই না ওদের জন্য, মানে এরা এই পরিমাণ খেতে পারে। কিন্তু আপনি যখন পাখিগুলো দোকানে বেচতে নিয়ে যাবেন, জোড়া বলবে 200 টাকা 300 টাকা। এই দামে বিক্রি করে ওদের খাবারের পয়সা উঠবে না। আর এই কারণে খামারিরা বা যারা ব্রিড করে বাজিগার পাখি বিক্রির জন্য, এরা যদি উৎপাদন বন্ধ করে দেয়, দেখা যাবে মানুষ বাজিগার পাখি পোষার জন্য খুঁজেও পাবে না। আপনি যদি বাজিগার পাখির একজন ব্রিডার হয়ে থাকেন বা খামারি হয়ে থাকেন, আমার মনে হয় এই মুহূর্তে আপনাকে বাজিগার পাখি পালন বন্ধ করা উচিত, না হলে বেলা শেষে আপনাকে লোকসান গুনতেই হবে 100%।